ব্যাঙের জলশাবকের প্রতিশ্রুতি। ফেলিক্স নামের ব্যাঙটি একটি শান্ত পুকুরে বাস করত। সে জললিলির উপর দিয়ে লাফালাফি করতে পছন্দ করত। অনেক প্রাণী একসাথে পুকুর ভাগ করে নিত। সেখানে হাঁস, কচ্ছপ এবং ড্রাগনফ্লাই বাস করত। এক উষ্ণ রাতে, পুকুর মশায় ভরে গেল। তারা গুঞ্জন করছিল এবং প্রতিটি প্রাণীকে কামড় দিচ্ছিল। হাঁসগুলো রাগে ডানা ঝাপটাল। কচ্ছপগুলো ভালো করে ঘুমাতে পারছিল না। সবচেয়ে বয়স্ক জললিলি ফেলিক্সের সাথে কথা বলল। এবং খোট, ফেলিক্স, দয়া করে প্রতি রাতে গান গাও, এবং খোট, সে বলল। এবং খোট, তোমার ক্রোক মশা তাড়িয়ে দিতে পারে, এবং খোট। ফেলিক্স তার সেরাটা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন। সেই রাতে ফেলিক্স খুব জোরে গান গাইলেন। তার ডাক পুকুর জুড়ে প্রতিধ্বনিত হচ্ছিল। মশারা অন্ধকার আকাশে পালিয়ে গেল। সবাই শান্তিতে ও নিরাপদে ঘুমাল। কিন্তু পরের রাতে ফেলিক্স ভুলে গেল। সে চাঁদের নিচে ড্রাগনফ্লাইসের সাথে খেলত। সে হেসে পানিতে ছিটিয়ে দিল। মশারা শীঘ্রই পুকুরে ফিরে এলো। হাঁসগুলো আবার রাগে কেঁপে উঠল। কচ্ছপগুলো পানির গভীরে লুকিয়ে রইল। জোনাকিরাও দুঃখিত এবং বিচলিত দেখাচ্ছিল। শাপলাটি চিন্তায় দীর্ঘশ্বাস ফেলল। পরের দিন সকালে ফেলিক্স ক্লান্ত মুখ দেখতে পেল। দুঃখের সাথে তার ভাঙা প্রতিশ্রুতির কথা মনে পড়ল। সে তার ছোট্ট হৃদয়ের ভেতরে লজ্জা অনুভব করল। সে তার ভুল শুধরে নেওয়ার সিদ্ধান্ত নিল। সেই রাতে ফেলিক্স লিলির উপর বসেছিল। তিনি দীর্ঘ সময় ধরে বিশ্রাম ছাড়াই গান গেয়েছেন। তার ক্রোকগুলি স্থির এবং শক্তিশালী হয়ে উঠল। মশারা অন্ধকারে উড়ে গেল। হাঁসগুলো খুশিতে ডানা মেলে তালি দিল। কচ্ছপগুলো হেসে ফেলিক্সকে ধন্যবাদ জানাল। উজ্জ্বল তারাগুলোর চারপাশে ড্রাগনফ্লাইরা নাচছিল। ফেলিক্স গর্বিত বোধ করলেন কিন্তু বিনয়ী থাকলেন। তারপর থেকে ফেলিক্স কখনো ভুলতে পারেনি। তিনি প্রতি রাতে যত্ন সহকারে গান গাইতেন। পুকুরটি নিরাপদ এবং শান্ত ছিল। সবাই তাদের সাহসী অভিভাবক ফেলিক্সের উপর আস্থা রাখল।